হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব ভিউয়ার্স। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মোটরের যে রানিং সমস্যাটি হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এই মোটরটি এখন আমার চলতেছে না, তো আমি এটাকে ঠিক করব। তো এটা যে সমস্যাটি হয়েছে এটা হয়েছে আপনার অনেক দিন যাবত এটা না চালানোর কারণে এটা জাম হয়ে গেছে। তো আমি এখন এই জামটি সারিয়ে দিব। একদম সংক্ষেপে কীভাবে আমি জামটি সারাই আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে 100% এই সমস্ত কাজগুলো আপনারা নিজেরাই বাসাবাড়ি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আছে এখান দিয়ে একটি ফাতা। তো এই ফাতাটিকে আমি এখন কিছু সংখ্যক ফাতা, এটার ভিতরে যে ফাতাটা আছে আমি এটাকে ঘুরাবো এবং এটার ভিতরে আপনার বেয়ারিংয়ে কোনো রকম জাম হয়ে থাকে। তো আমি ওটাকে তেল দিয়ে জামটা সারিয়ে রানিং করে দেবো, তাহলেই কিন্তু আমার মোটরটি ঘুরবে। আমি এখন যদি মোটরের সুইচটি দিই তাহলে কিন্তু বোবো আওয়াজ করতেছে। তো বোবো আওয়াজ করতেছে শুধু একটাই কারণ, সেটা হলো আপনার ভিতরে আপনার অনেক দিন যাবত এটা না চালানোর কারণে জঙে ধরে আপনার এটা আটকে গেছে। তো এই জন্য আমি এখন এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের কভারটি খুলেছি। এই যে দেখতেই পাচ্ছেন এই কভারটি কিন্তু এই যে উপরের যে ফাঁকাটি দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটি কিন্তু উপরে আলগাভাবে ঘুরতেছে। তো আমি এটাকে এখন ভিতর থেকে কিভাবে ঘুরাবো এবং তেল দিয়ে কিভাবে আমি এটাকে রানিং করে দিই এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আমাকে অনেকজনই এই সমস্ত কমেন্ট করে থাকে যে ভাইয়া মোটরের আপনার সবসময় গিয়ে সুইচ দিলে বোবো আওয়াজ করে। তো এই বোবো আওয়াজটি কীভাবে বাদ দিবেন এবং মোটরটাকে চালাবেন, তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে এখন দেখাবো আমি এটাকে, দেখতেই পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আমার এই মোটরটি কিন্তু ঘুরতেছে না। তো এটা কি জাম হয়ে রয়েছে। এখন যদি আমি সুইচ দিই ভো ভো করে আওয়াজ করবে। তো এই ভো ভো করে আওয়াজটি এখন আর করবে না, এখন মোটরটি ঘুরবে। তো আপনারা ফার্স্টের যে কাজটি করবেন সেটা হলো আপনারা একটি ফ্ল্যাশ নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আগে আপনারা হাত দিয়ে ভালো করে ফ্ল্যাশ দিয়ে একটু ঘুরিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে সিস্টেমে কাজটি করতেছি ঠিক সেম সিস্টেমে আপনারা কাজটি করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আপনারা কি করবেন, এখানে কিছু সংখ্যক তেল দিবেন, যেমন নারিকেল তেল বা যে কোনো তেল দিলে আপনার কিন্তু এটাকে রানিং হয়ে যাবে। তো আমি এখন এটার ভিতরে তেল দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের বাসা বাড়িতে অধিকাংশ মোটরগুলোই এই সমস্ত সমস্যায় পড়ে থাকে। তো এই সমস্ত সমস্যায় পড়লে মোটরগুলোকে কীভাবে ঠিক করবেন বা কীভাবে মেরামত করবেন এটাই হলো সবচাইতে ইজি ওয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো হাফ হর্সের একটি মোটর, যে মোটরগুলো আপনার অধিকাংশ টাইমই এই সমস্যাটি হয়ে থাকে। এগুলো শুধু এই মোটরেই না, সকল মোটরেই হয়ে থাকে। আপনার এই পিছনের যে ইয়াটি আছে আপনার এটিকে নষ্ট হয়ে যায় বা আপনার আটকিয়ে যায়, এই জন্য আপনার মোটরটি দাঁড়িয়ে যায় এবং শোষা আওয়াজ করে। তো দেখতে পাচ্ছেন আমি এখন তেল দিতেছি। তো আপনারাও ঠিক সেম সিস্টেমে আপনাদের মোটরটিতে তেল দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কোন সিস্টেমে তেল দিচ্ছি, এটাতে আপনারা আরেক সিস্টেমে তেল দিলে অনেক ভালো হয়। সিরিজ লাইন দিয়ে আপনারা ভিতরের দিকে সুই দিয়ে আপনারা তেলগুলা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন যে কাজটি করব এটাকে ভালো করে ঘুরাবো। কতক্ষণ ঘুরানোর ফলে আপনার বিভিন্ন জায়গায় আপনার তেলগুলা চলে যাবে। তো তেলগুলা চলে গেলে যেটি হবে যে আপনার আর মোটরটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, বা আপনারা এটাকে মোবিল দিয়েও চাইলে ঠিক করতে পারেন। তো আশা করি আর কোনো কিছু এটার খোলার প্রয়োজন হবে না, কারণ এই মোটরগুলোতে অধিকাংশ টাইম শুধু এইমাত্র এই সমস্যাটি হয়ে থাকে। এই সমস্যাটি হওয়ার কারণ হলো গিয়ে মোটরটি আপনার যখন চলাকালীন গরম হয়, তো এই গরমের ফলে আপনার পানি বা যে কোনো ক্ষেত্রে আপনার এই পানিগুলা জং হয়ে যায়। তো জংয়ে আপনার পরবর্তী সময় এই মোটরটি আপনার আটকে যায়। তো আটকে যাওয়ার ফলে আপনার যে কাজটি হয় যে আপনার মোটরটি জাম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার মোটরটি কত সুন্দর রানিং ঘুরতেছে। তো আমার এই মোটরটি সংক্ষেপে একদম রানিং ঘুরতেছে। এখন আপনারা যে কাজটি করবেন এটাকে ভালো করে বসে বসে কিছুক্ষণ ঘুরাবেন। এটাকে ঘুরালে কি হবে, আপনার মোটরটি একদম ফ্রি হয়ে যাবে। তো ফ্রি হয়ে গেলে আপনার আর মোটরটির সমস্যা দেখাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি আবার ফ্ল্যাশটি দিয়ে ঘুরাইতেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার মোটরটি কিন্তু একদম ফ্রি হয়ে যাচ্ছে। আমি যত ঘুরাইতেছি ততই মোটরটি ফ্রি হয়ে যাচ্ছে। তো যখন একটু বেশি ফ্রি হয়ে যাবে তখন আমি এই মোটরটি কারেন্ট দিয়ে রানিং করে দেব। রানিং করে তাহলে অনেকক্ষণ ধরে এটাকে চালানোর ফলে যে কাজটি হবে মোটরটি একদম ঠিক হয়ে যাবে। তো পরবর্তীতে আর আপনারা এটাকে খুলে বাজারেও নেওয়ার প্রয়োজন হবে না। তো এই মোটরের কাজগুলো আপনারা চাইলে এই সিস্টেমে করতে পারেন।
তো আমি যে সিস্টেমে এই কাজটি করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক সেম সিস্টেমে আপনাদের বাসাবাড়ির কাজগুলা করতে পারেন এই মোয়াটারের সমস্যাগুলা। আর মোয়াটারের যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। মোয়াটারের অধিকাংশ সময় অধিকাংশ আপনার সমস্যা দেখা দেয়। তো এই সমস্ত সমস্যাগুলো জানতে হলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।